ରେ ପରିପ୍ରକାଶ ହୋଇଛି ଏବଂ କୋରୁଆ ମତଗତ ଉପରୁ କେନ୍ଦ୍ରାପଡ଼ା ସତ୍ସଙ୍ଗ ତା ଦେହରେ ଉଲ୍ଲେଖିତ ରହିଛି। ଆପଣମାନେ ସେଇ ୟୁଟ୍ୟୁବ ମାଧ୍ୟମରେ ଯୁକ୍ତ ହୁଅନ୍ତୁ। ଆପଣମାନଙ୍କୁ ଏହା ମୋର ଅନୁରୋଧ। ଏହାପରେ ଆମର ଯାହାଙ୍କୁ ଆମେ ପ୍ରତୀକ୍ଷା କରିଛେ, ଯାହାଙ୍କ କତିରୁ ଶୁଣିବା, ସେ ହେଉଛନ୍ତି ଆମମାନଙ୍କ ନିକଟରେ। ତାଙ୍କର ନାମ ହିଁ ତାଙ୍କର ପରିଚୟ, ଯେତେ କହିଲେ ବି ତାଙ୍କ ସମ୍ବନ୍ଧରେ ତାହା ଅଧିକ ହବ ନାହିଁ। ଏଭଳି ଏକ ବ୍ୟକ୍ତିତ୍ୱ ଯାହାଙ୍କର ଉପସ୍ଥିତି ଇଷ୍ଟଙ୍କର ବାତାବରଣ ଖେଳେଇ ଦିଏ, ଯାହାଙ୍କର ମୌନତା, ଯାହାଙ୍କର ଚାହାଣୀର ଗାମ୍ଭୀର୍ଯ୍ୟତା ଅନ୍ତର ଭିତରେ ଶାନ୍ତି ଭରି ଦିଏ, ଅନୁଶାସନକୁ ଡାକି ଆଣେ ସ୍ୱତ ହିଁ। ଏଇଭଳି ଏକ ବ୍ୟକ୍ତିତ୍ୱ ମୋର ପରମ ପିତାଙ୍କର ପ୍ରତିରୀତି ଦେବତା ଆମର ଡକ୍ଟର ବିନାୟକ ଦା। ବର୍ତ୍ତମାନ ତାଙ୍କୁ ନିବେଦନ କରିବି, ସେ ତାଙ୍କର ଆମକୁ ଉଦ୍ବୋଧନ ଦେବା ପାଇଁ ତାଙ୍କର କଥା ଆରମ୍ଭ କରିବେ। ବିନାୟକ ଦାଙ୍କ ପରେ ଆମର ଡମ୍ବର ଦା ଅଛନ୍ତି। ଡମ୍ବର ଦାଙ୍କ ପରେ ଆମେ କଲଚରାଲ ପ୍ରୋଗ୍ରାମ ରଖିଛୁ। କଲଚରାଲ ପ୍ରୋଗ୍ରାମରେ ଆପଣମାନଙ୍କ ସମସ୍ତଙ୍କୁ ଯୁକ୍ତ ହେବା ପାଇଁ ମଧ୍ୟ ଅନୁରୋଧ ରଖୁଛି। ଆମର ସୁନ୍ଦର ଭାବରେ କଲଚରାଲ ପ୍ରୋଗ୍ରାମ ଆପଣମାନଙ୍କୁ ପ୍ରଦର୍ଶିତ କରିବା ପାଇଁ ଆମେ ଆୟୋଜନ କରିଛୁ। ସମସ୍ତଙ୍କୁ ନିବେଦନ, ଆପଣମାନେ କଲଚରାଲ ପ୍ରୋଗ୍ରାମରେ ଶେଷରେ ଭାଗ ନେବେ। ଜୟ ଗୁରୁ। ବର୍ତ୍ତମାନ ମୁଁ ସମାନାସ୍ପଦ ମୋର ପ୍ରତିରୀତି ଦେବତା ଆମର ଉଜ୍ଜଳ ପୁରୁଷ ସତ୍ସଙ୍ଗ ଜଗତର ବରପୁତ୍ର ଆମର ବିନାୟକ ଦାଙ୍କୁ ନିବେଦନ କରୁଛି, ସେ ତାଙ୍କର ଅଭିଭାଷଣ ଆରମ୍ଭ କରିବା ପାଇଁ। ଜୟ ଗୁରୁ। ଜୟ ଗୁରୁ ଦାଦା। ଜୟ ଗୁରୁ। ଜୟ ଗୁରୁ। ଆଜ୍ଞା ଦାଦା। ପରମ ଦୟାଲ ଶ୍ରୀ ଶ୍ରୀ ଠାକୁର, ଜଗତ ଜନନୀ ଶ୍ରୀ ଶ୍ରୀ ବଡ଼ମା, ଯୋଗାଚାର୍ଯ୍ୟ ପରମ ପୂଜ୍ୟପାଦ ଶ୍ରୀ ଶ୍ରୀ ବଡ଼ଦା, ଆଚାର୍ଯ୍ୟ ଦେବ ପରମ ପୂଜ୍ୟପାଦ ଶ୍ରୀ ଶ୍ରୀ ଦାଦା, ସମସ୍ତ ଶ୍ରୀ ଚଳରେ ମୋର ଶତକୋଟି ଉଷ୍ଟ ପ୍ରଣାମ। ଆଜିର ଏଇ ଅନଲାଇନ୍ ସତ୍ସଙ୍ଗରେ ସଂଯୁକ୍ତ ସମସ୍ତ ପବିତ୍ର ପାଞ୍ଜାଧାରୀ କର୍ମୀ, ଗୁରୁ ଭାଇ ମା ମାନଙ୍କୁ, ଭକ୍ତ ଅନୁରାଗୀ ମାନଙ୍କୁ ମୋର ଆନ୍ତରିକ ପ୍ରୀତି ଶୁଭେଚ୍ଛା ଏବଂ ଜୟ ଗୁରୁ। ଆଜି ଆପଣମାନଙ୍କର ପ୍ରଚେଷ୍ଟାରେ ଆୟୋଜିତ ଏହି ଅନଲାଇନ୍ ସତ୍ସଙ୍ଗ 365 ଦିନରେ ପଦାର୍ପଣ କରିଛି, ଅର୍ଥାତ୍ ଗୋଟିଏ ବର୍ଷ ପୂର୍ଣ୍ଣ ହେଲା। ଗୋଟିଏ ବର୍ଷ ନିରବଚ୍ଛିନ୍ନ ଭାବରେ ଏ କାର୍ଯ୍ୟକ୍ରମକୁ ପରିଚାଳିତ କରିବା ଏତେ ସହଜ ବ୍ୟାପାର ନୁହଁ, ଏଥିପାଇଁ ଅନେକ ପରିଶ୍ରମ ଏବଂ ଧୈର୍ଯ୍ୟ ଦରକାର। ତେବେ ଯାହା ହଉ, ଏ କାର୍ଯ୍ୟକ୍ରମଟି ଆପଣମାନେ ଚାଲୁ ରଖିଛନ୍ତି, ଏଥିରେ ବହୁ ଗୁରୁ ଭାଇ ମା ମାନେ ଉପକୃତ ହେଉଛନ୍ତି, ଯେ ଠାକୁରଙ୍କର କଥା ଶୁଣିବାର, ଭଜନ କୀର୍ତ୍ତନ ଶୁଣିବାର, ଏବଂ ବିଶେଷ କରି ଗୋଟେ ଗୋଟେ କେନ୍ଦ୍ର ମନ୍ଦିରକୁ କେନ୍ଦ୍ର କରିକିରି ଏଇ ଯେ ଅନୁଷ୍ଠାନ ଗୁଡ଼ିକ ହେଉଛି, ସେଥିରେ ସ୍ଥାନୀୟ ଗୁରୁ ଭାଇ ମା ମାନଙ୍କ ଭିତରେ କିଛିଟା ସଂଗତି ଯୋଗସୂତ୍ର ରଚିତ ହେଉଛି, ଏବଂ ଯେଉଁମାନେ ଭୋଗ ଦେଉଛନ୍ତି, ଯେଉଁମାନେ ସତ୍ସଙ୍ଗ ପାଇଁ ଭୋଗ ଅବଦାନ ନିବେଦନ ରଖୁଛନ୍ତି, ସେମାନଙ୍କର ଅବଦାନରେ କେନ୍ଦ୍ର ଗୁଡ଼ିକ ପରିଚାଳିତ ହେବାରେ ଅନେକ ସୁବିଧା ହେଉଛି। ଏଇ ଭାବରେ ଆମର ଏଇ ଅନୁଷ୍ଠାନଟି ଚାଲିଛି। ତେବେ ଯାହା ହଉ, ଅନୁଷ୍ଠାନ ଭିତରେ ଆମେ ଠାକୁରଙ୍କର ଆଲୋଚନା କରୁଛୁ। ତେବେ ଏଥିରେ ଆମର ଯେଉଁମାନେ ଭାଗ ନେଉଛନ୍ତି, ସେମାନେଙ୍କୁ ଆପଣ ବହୁତ ପ୍ରଶଂସା କରୁଛନ୍ତି,
এবং এই প্রশংসা করিকি বি গুড়ে সময় নষ্ট করছেন। তেমন প্রশংসা করা ভালো, কিন্তু প্রশংসা করিকি বেশি সময় নষ্ট ন করা ভালো। আজ সর্বত্র গোটিয়ে কথা, আজবাড়ে যাবে সব জায়গায় গোটিয়ে কথা, খবর কাগজ উল্টাইলে বড় বড় অক্ষরে শিরোনামারে গোটিয়ে কথা, টেলিভিশন খুললে গোটিয়ে কথা, রেডিও খুললে গোটিয়ে কথা, যে যা সাগরে ফোনে কথা হচ্ছে সে গোটিয়ে কথা, এবং সে গোটিয়ে কথা হল করোনা। আমি বর্তমানে ঠাকুরকু যেতিকি স্মরণ ন করুছু, আমার ইষ্টকু যেতিকি স্মরণ ন করুছু, আমি করোনাকু বেশি স্মরণ করছু। এবং মানুষ যাহাকু স্মরণ করে তারি ভাবের সে অভিভূত হুয়ে, এবং সেইটাই তার ভিতরে তদনুপাতিক ক্রিয়া করে, তার মানসিক স্তরে সে ক্রিয়া করে। এবং আমার কর্ম, আমার ব্যবহার, আমার জীবনশৈলী, আমার যা কিছু সব মূলরে রয়েছে আমার মন। এই মনকু ঠিক করিবা, এবং মন যা সাগরে যুক্ত হয়ে যেতে বেশি রহব, মন যার যেতে স্মরণ মন করিব, মন তদ্ভাবে ভাবিত হব, এবং সেভাবে ভাবিত হয়ে মন সেতু শক্তি সঞ্চয় করিব বা শক্তি সঞ্চয় করিব না, এবং তাহাই তার মনকু পরিচালিত করা, তার ভিত্তিভূমি তৈরি করিব। আমি আজ গোটে দুরারোগ্য রোগ হয়ে যাওয়া ফলে আমি সমস্ত এলাকে সেই রোগ নিয়ে চিন্তা করছি, সেই রোগ কথা আলোচনা করছি। আমি ঠাকুরকে ভুলে যাইছু, ইষ্টকে ভুলে যাইছু, তেমন আমার এই সময় সমস্ত এইটাই আমার অনুরোধ আবেদন, যে সমস্তে ঠাকুরকে স্মরণ করতু, ইষ্টকে স্মরণ করতু, নিজের কর্তব্য কর্ম উপরে ধ্যান দিয়ন্তু, এবং করোনা কু স্মরণ করতু নি, করোনা কু ধ্যান করতু। করোনা আমার বর্তমানে ধ্যানর বস্তু যেমতি নহুয়ে, আমার সোশ্যাল মিডিয়া, আমার খবর কাগজ, আমার সবু ব্যবস্থা এপরি হয়েছে যে লোক মুন্ড ভিতরে এইটুকু এতে গভীর ভাবে ভর্তি করে দিয়া হচ্ছে যে লোক সববে এই ধ্যানই করছে, এবং এই ধ্যান যে করছে তার মন তদ্ভাবে ভাবিত হচ্ছে, এবং সেতরে তার মন দুর্বল হচ্ছে, এবং দুর্বল মন কৌশি শক্তি বিরুদ্ধে যুদ্ধ করা, বিজয়ী হওয়া যুদ্ধ সেই শক্তি সামনারে সশক্ত হয়ে ঠিয়া হওয়া অসমর্থ হুয়ে। তেমন এ মনকু সবল করা হব, মনকু সুদৃঢ় করা হব, মনকু উত্তম ভাবে সঞ্জীবিত করা হব, এবং এ মনকু এপরি ভাবে তৈরি করা হব যেপরি আমার কর্তব্য কর্ম এবং আমার জীবনশৈলী জীবনচর্যার ভিত্তিভূমি সেইপরি ভাবে তৈরি হব, যাফলরে আমি যেকোনসি পরিস্থিতিরে যেকোনসি বাধাকু অতিক্রম করিবার শক্তি আমার ভিতরে আসে। তেমন কতগুলি কথা সংক্ষেপে মু কইবি আপনাদের,
যে কথাগুলিকে যেতবে আলোচনা হচ্ছে সেতবে অনেকে ভাবি পারন্তি যে এগুলিকে ঠাকুরক কথা নহ, অনেকে ভাবি পারন্তি যে এটা ধর্মরাজ্যর কথা নহ, অনেক ভাবি পারন্তি আধ্যাত্মিক জগতর কথা নহ। কিন্তু আধ্যাত্মিক জগত ধর্ম এসবন্ধে ঠাকুর যাহা আমাকে বুঝাইছন্তি সেতিরে জীবনবর্ধনটা হচ্ছে মুখ্য জিনিস। এই জীবনবর্ধনকে নেইকিরি যাহা কিছু কথা যাহা কিছু আলোচনা সবটাই ধর্মর অঙ্গীভূত এবং আধ্যাত্মিকতার অঙ্গীভূত এবং ঠাকুরঙ্কর কথা, ঠাকুরঙ্কর কথার অঙ্গীভূত, ঠাকুরঙ্কর মিশন অঙ্গীভূত। ঠাকুরঙ্কর নিজের জীবদ্দশারে তাঙ্কা পিলাবেলাঠারু ঠাকুর দেখি আসিছন্তি বহু মহামারী, কলেরাঠু স্মলস্পকঠু আপনকর প্লেগ ঠারু আপনকর ম্যালেরিয়া ঠারু বহু রকমের মহামারী শ্রী শ্রী ঠাকুর তাঙ্কা জীবনের পিলাদিনু দেখি আসিছন্তি এবং সেতরে ঠাকুর বহুত ব্যথিত হয়েছন্তি। ঠাকুর পরিবারর তাঙ্কর প্রিয় পরিজন বহুত এই রোগের মৃত্যুবরণ করেছেন এবং ঠাকুর এতে বহুত ব্যথিত হয়েকি ঠাকুর সেতবে কৌলে যে ইয়ার গোটে প্রতিকার কিছু করিয়া হব, ইয়ার প্রতিকার যদি আমি নপারু তাহলে আমি কিছু করিপারলুনি বলে বুঝিয়া হব। আমি ধর্ম ধর্ম কহিলে হব না, পূজা পাঠ কহিলে হব না, তথাকথ আধ্যাত্মিকতার কথা কহিলে হব না। আমাকে এই অকাল মৃত্যুকে কিপর রোধ করিয়া হব তার ব্যবস্থা করিয়া হব। ইয়ার ভিতরে আধ্যাত্মিকতা ধর্ম সব কিছু রয়েছে এবং এতে ঠাকুর ব্যতীত হয়ে চাহুলে যে ইয়ার কিছু ব্যবস্থা হও, যে ব্যবস্থারে আমি এই অপমৃত্যুর মানুষকে রক্ষা করিপার। মানুষ যেতে জন্ম হয়েছে মৃত্যু তো দিন না দিন আসব, কিন্তু অপমৃত্যু যেপর ন হো, অপমৃত্যু খালি রোগর হুয়ে না, অপমৃত্যু আত্মহত্যার অপমৃত্যু হুয়ে, রোড আক্সিডেন্টের অপমৃত্যু হুয়ে এবং রোগ বৈরাগর অপমৃত্যু ঘটে, এরকম বহু কিছু কারণর লোকর অপমৃত্যু ঘটে। আমি যদি এবে স্ট্যাটিস্টিক্স নবা তাহলে দেখিবা যে করোনার যেতে লোক মরুচন্তি তাঠু কিছু কম লোক মরু না সুইসাইডরে এবং আপনকর রোড আক্সিডেন্টরে কিছু কম লোক মরু না। এবং যে গতানুগতিক রোগ গুড়ি আমার অছি যেপর টিবি অছি, হার্ট আটাক অছি এবং কিডনি ফেলিওর অছি, লিভার ফেলিওর অছি এবং আপনকর ক্যান্সার অছি, এইসব রোগের প্রতিদিন কম লোক মরু না, তার স্ট্যাটিস্টিক্স আম পাখে সেপরি কে তোলি ধরু নাই। কিন্তু বর্তমান করোনাটা বেশি ফোকাসড হয়ে যাচ্ছে, করোনার যেতে লোক মরুচান্তি অন্যান্য রোগের মধ্যে তাঠু কিছু কম লোক মরু না এবং অ্যাক্সিডেন্টের কিছু কম লোক মরু না এবং আত্মহত্যার কিছু কম লোক মরু না, এসব কিছু অপমৃত্যু। এবং এই অপমৃত্যুকে রোধ করা শ্রী শ্রী ঠাকুর কে ঠাকুর যে কহিলে মৃত্যুকে অবলুপ্ত কর, এ মৃত্যুকে অবলুপ্ত করার অর্থ হচ্ছে এই অপমৃত্যুকে অবলুপ্ত কর এবং এই অপমৃত্যুকে নিরোধ করিবার কথা ঠাকুর সেতবে কে। পরে আপনার ভ্যাকসিন আসিলা, কলেরা কন্ট্রোল হেলা, কলেরার তারপরে স্মল পক্স কন্ট্রোল হেলা, আপনার প্লেগ বি কন্ট্রোল হেলা, আপনার ম্যালেরিয়া কন্ট্রোল হেলা, এরকম ধীরে ধীরে চালিছে। বর্তমানে পোলিও বি কন্ট্রোল হচ্ছে, আহরি অনেক রোগ আছে যেগুলা কন্ট্রোল হয়ে নাই কিন্তু তার নিরাকরণ ঔষধ বাহারিছে। কিন্তু এই যে অপমৃত্যুকে
लोप करिया पाई अपमृत्यु को अटकेबा पाई ए अपमृत्यु हाथरु लख लख जीवन मनुष्य जीवन को रक्षा करिया पाई जो टीका आविष्कार हेछि जो औषध आविष्कार हेछि ताकु एई तथाकथित धार्मिक तथाकथित आध्यात्मिक उपासक तथाकथित ए पूजा पाठ करा साधु सन्यासी माने बाहर करछन्ति कि करि नहन्ति ताकु बाहर करछन्ति वैज्ञानिक माने एवं ए वैज्ञानिक को ठाकुर ऋषि आख्या दैछन्ति ठाकुर कहउछन्ति जे वर्तमान युग ऋषि होउछन्ति ए वैज्ञानिक जीव माने मनुष्यर को मृत्यु कबल रु रक्षा करिया पई ए औषध आविष्कार करिसेंति ए टीका आविष्कार करिसेंति ए रोग काहे के होउछि केमिति व्यापुछि तार कारण अनुसंधान करछन्ति एवं ए सब जनस बाहर करछन्ति ठाकुर सेति के बळु विश्वविज्ञान केंद्र करिथले से पावना रे अजपाड़ा ग्राम रे ठाकुरंकर दर्शनटा संपूर्ण गोटे अलगा लाइन रे से स्थल विश्वविज्ञान केंद्र करी से गवेषणा करिया पई लोक खोजुले जाकू देकरी से मनुष्य केमिति रोगमुक्त हब अपमृत्यु हाथ रक्षा पाइब तार चेष्टा करिया पई सेतेबेले से कातर होतले एवं जत्नवान हेतले से समय रु एवं तांकर धर्म तांकर आध्यात्मिकता र चिंताधारा होचे अन्य रकम एवं धर्म जेपर ठाकुर व्याख्या देले जे ये होचे जीवन मर्धन होचे धर्म से पर आध्यात्मिकता रहिला ठाकुर व्याख्या देले जे कारण मुखीनता ए कारण मुखीनता भितरे जेपर मु किए मु कोठ आसेची ये सृष्टि केमिति हला ये सृष्टि रहस्य कौन ए जेपरी कारण मुखीनता सेपरी गोटे रोग जिते हूँ से रोग कारण कौन से रोग केमी हूँ केमी व्यापुची कौन कले तार प्रतिरोध करा निरंतर जी चिंता करुची गवेषणा करुची करोटे बाहर करुची जो थे कोटि कोटि लोक जीवन रक्षा होने हूँ असल कारणमुखी एवं से मैंने आध्यात्मिकवादी एवं से मैंने होंगे ऋषि बोली ठाकुर कहते वैज्ञानिक मान को से ऋषि आख्या दे हूँ ठाकुर ये तथाकथित साधु सन्त व्यापार नुह ये हूँ पुरुषोत्तम व्यापार पुरुषोत्तम हूँ से व्यक्ति जे कि वैशिष्ट्य पाली आपुरे माण सर्वज्ञान अधिकारी तांकर दृष्टिभंगी तांकर चिंता हो ठाकुर कहले जे माय वार इज एगेंस्ट डेथ डिजीज इग्नोरेंस एंड डिसइंटीग्रेशन ये हूँ तांकर कथा एटी ईश्वर प्राप्तिर कथा ठाकुर कहते भगवत प्राप्तिर कथा कहते एवं ईश्वर को लेकर भगवान को लेकर मनुष से भावना से चिंता नहीं रहू ता भी चाहते किंतु ताकर दर्शन टा यारी उपर प्रतिष्ठित जे जीवन बर्धन उपर एवं ये जीवन बर्धन केमिति रहिबो सुरक्षित हबो मनुष्य समाज केमिति दीर्घ दिन धरी ये पृष्ठ पृष्ठ बंची पारिबो सेतिपई से विवाह संस्कार ठू आरंभ करिकरी सदाचार पर्यंत एवं मनुष्य को किपर अपमृत्यु हाथ रु रक्षा करब से चिंता नहीं कर दर्शन एवं यही समस्त दर्शन ने आमर प्रतिपत्यंग अवदान प्रतिपत्यंग भागीदारी रहा दरकार किंतु आम तथाकथित पूजा पाठ नहीं बस रहू किंतु आम असल बेस गभीर को प्रवेश करूना एवं गभीर को प्रवेश करूना बोली आम किसी कर तेणु जो माने ये अपमृत्यु लोक को रक्षा करने चेष्टा कर वैज्ञानिक मान हूँ ऋषि से मैंने ईश्वर आशीर्वाद प्राप्त ईश्वर चेतना ईश्वर भाव तक भितर प्रकटित हूँ
এবং তাঙ্কর ভিতরে ঈশ্বরঙ্কর সেই দিব্য চেতনা প্রকটিত হচ্ছে, যাহাফলরে আমি যা দেখি পারুনু সেটা দেখি পারুচন্তি, আমি যা বুঝি পারুনু সে বুঝি পারুচন্তি, এবং দাদা টিকে মিউট হয়ে যাইছন্তি। আজ্ঞা দাদা, হ্যালো, আজ্ঞা দাদা শুনুছি, শুভুছি, শুভিলা কথা দাদা, অডিও আসুনি, ভয়েস টিকে কটিগলা। দাদা অচ্ছন্তি লাইন রে, কিন্তু নেট টিকে পাউনথিবার কটি যাউছি কথা। দাদা টিকে ভিডিও অফ করি কহিলে হব কি? দেখে চেষ্টা কর টিকে, দয়া করি ভিডিওটা অফ করে দে, টিকে নেট পাইব ফোন করিব। দাদা শুভুনি কিছু, আমি আপনার কথা কিছু শুনি পারুনু। দুঃখর কথা, দাদাঙ্কর নেট টিকে অসুবিধা হেতু আমি দাদাঙ্ক কথা শুনি পারুনু। দাদা যুক্ত হয়ে রহিছন্তি, না তো প্রকাশ পাউছি, কিন্তু কথা আমি শুনুনু, ভয় শুনি পারুনু। হ্যাঁ নেট রে টিকে ডিস্টারবান্স হয়েছি। শশী ভাই টিকে বীর ভাইকে টিকে ফোন করে বুঝিলে। পচার দোষ, পচার দোষ। আজ্ঞা আজ্ঞা, ঠিক আছে দাদাঙ্কর ভয়েস শুনিয়া পর্যন্ত আমি গোটিয়ে খালি আসন্তা কালির প্রোগ্রাম কই দেউছি। আসন্তা কালি আম সহিত সুদূর অস্ট্রেলিয়ারু ডক্টর সুভাষ নন্দী ঠাকুরঙ্কর সহপ্রতিষ্ঠিত দেবতা, আসন্তা কালি সুদূর অস্ট্রেলিয়ারু ঠাকুরঙ্কর সহপ্রতিষ্ঠিত দেবতা ডক্টর সুভাষ নন্দী খালি আম সহিত যোগ দেবে। তাপরে দ্বিতীয়রে চেন্নাই সৎসং মন্দিরর পরিচালক ঠাকুরঙ্কর প্রতিনিধি দেবতা আমার প্রতাপ দাস ভাই কালি আমান আমানক সহিত কালি সৎসঙ্গের যোগদান করিবা পাই
আমানকু প্রতিশ্রুতি দেইছন্তি আপনমানকু বিনীত নিবেদন আপনমানে আজি ভড়ি আসন্তা কালি আমানক সহিত যুক্ত হই আমানকু সৎসঙ্গরে সাহায্য করিয়া পাই অনুরোধ হ্যালো দাদাঙ্কর আজ্ঞা দাদা দাদা সুবিধা দাদা কয় শুভুছি যা বর্তমান তো আপনার সময় উত্তীর্ণ হওয়া কু বসলে নেটওয়ার্ক প্রবলেম হল যা হো মু কথা কুলি সে কথা হচ্ছে এই অপমৃত্যু কু অবলুপ্ত করা এবং এবং যে কারণ লোকের অপমৃত্যু ঘটুছে সে কারণ গুড়ি নিরসন করা এবং মানুষকে তা হাতরু রক্ষা করা এবং এথিপাই মানুষ কো কেমিতি জীবনচর্যার অধিকারী হওয়া পড়িব সেটা হল সবুঠ বড় জিনিস এই ব্যাকটেরিয়া ভাইরস এই ব্যাকটেরিয়া ভাইরস মানুষ সৃষ্টি হওয়া আগুর থিলা মানুষ মানুষ দেহধারী যে জীব এই জীব পৃথিবীপৃষ্ঠরে আবির্ভাব হবার বহু হাজার বর্ষ পূর্বরু এই ব্যাকটেরিয়া এবং ভাইরস থিলে এবং এই ব্যাকটেরিয়া ভাইরস আমার পূর্বপুরুষ কহিলে অত্যুক্তি হব না তবে ব্যাকটেরিয়া ভাইরস থিলে রহবে কিন্তু আমাকে সেইভাবে চালিয়ে হব যেপরি এই ব্যাকটেরিয়া ভাইরস আমার কিছু ক্ষতি করে নপার আপনার সবুঠ জনে প্যাথোলজি বড় প্যাথোলজিস্ট সে লিখিলে যে গড ওয়ন্ডর্স হাও ম্যান ইজ ইনফেক্টেড বাই দিস ব্যাকটেরিয়া অ্যান্ড ভাইরস অ্যান্ড হাও দিস ব্যাকটেরিয়া অ্যান্ড ভাইরস ইজ স্প্রেডিং কন্টিনিউসলি তেমন ঈশ্বর ব্যাকটেরিয়া ভাইরস তৈরি করছেন ব্যাকটেরিয়া ভাইরস নথিলে মানুষ নথান্তা কিন্তু এই ব্যাকটেরিয়া ভাইরস দ্বারা মানুষ ইনফেক্টেড হোক সেটা ঈশ্বর চাই না সেটা আমি ইনভাইট করছি যা হোক এই সব লম্বা কথা বর্তমানে হচ্ছে যে আচার্য দেব দীক্ষার কথা কেছেন এই দীক্ষার কথাটা আসিক কথা কুচি যে দীক্ষা হচ্ছে গোটে বর্তমানে করোনা পাই ভ্যাকসিনেশন দিয়া হচ্ছে সেমতি দীক্ষা হচ্ছে গোটে ভ্যাকসিনেশন প্রত্যেক মানুষ এই দীক্ষার দীক্ষিত হওয়া দরকার অর্থাৎ এই ভ্যাকসিনেশনটা এই টিকাটা প্রত্যেক নেওয়া উচিত এবং এই দীক্ষার দীক্ষাটা হচ্ছে ফার্স্ট ডোজ ঠাকুর যে ভ্যাকসিনেশন দৌঁচ সে ভ্যাকসিনেশন ফার্স্ট ডোজ হচ্ছে দীক্ষা এই যে দীক্ষা নেওছি লোক এটা হল ভ্যাকসিনেশন এবং এই ভ্যাকসিনেশনটা হল ফার্স্ট ডোজ সুস্থনী যেত সে নেওছে সেটা হল সেকেন্ড ডোজ এবং সুস্থনী পরে যেতবে সে সদাচার পালন করছে সেটা হল থার্ড ডোজ ঠাকুরঙ্কর লোককে রক্ষা করিবার যে রাস্তা সে রাস্তারে যে ভ্যাকসিন ঠাকুর করেছেন দীক্ষা বলি দীক্ষার তিনটা ডোজ ফার্স্ট ডোজ হল প্রথম দীক্ষা দীক্ষা হল জপ ধ্যান প্রার্থনা ইষ্টভূতি করিব শিখিলা তারপরে হচ্ছে সেকেন্ড ডোজ সুস্থনী সুস্থনী পালন কলা সুস্থনীর ভিতরে সদাচার অছি কিন্তু সদাচারকে ঠাকুর আর গোটে পৃথক ভাবে রখিলে এবং এই সুস্থনী পালন হল সেকেন্ড ডোজ তারপরে হল সদাচার হল থার্ড ডোজ এই থার্ড ডোজ তিনটা ডোজ ভ্যাকসিন পড়িলা পরে যাইকিরি ঠাকুরঙ্কর দীক্ষা কার্যকরী হব এবং এই যে তিনটা ডোজ পড়িলা পরে যে কার্যকরী হব এই যে সদাচার যে থার্ড ডোজ এই সদাচার দৈহিক মানসিক এবং আত্মিক সদাচার কথা ঠাকুর কইছেন তাকে ভালো করে বুঝিয়া হব যে দৈহিক সদাচার মানসিক সদাচার এবং আত্মিক সদাচার কোন এবং সেইটাকে আমি পালন করছু কি নাই এবং সেটা কেমিতি পালন করিব সেটা বুঝিয়া হব জানিয়া হব তাহা যদি আমি করিপারু এবং
ताहले ठाकुर जो टीका दौंस से टीका कार्यकारी हम एवं मनीष निज को सेतिक शक्ति सामर्थ्य शक्त सामर्थ्य कर शारीरिक एवं मानसिक भाव एवं आर्थिक भाव जे से समस्त किसी को प्रतिरोध करम कर एवं सुस्थ सुदीर्घ जीवन जापन कर एवं जेपरी बर्तमान कथा आसुची जे अंत 80-90% लोक वैक्सीनेटेड नहले रोग को कंट्रोल करहबना ता माने जेते अधिक परसेंटेज लोक भितर इम्यूनिटी तैयारी हबो सेते ए रोग को आम प्रतिरोध कर रोग संक्रमण आम प्रतिरोध कर पारु ए कथा जेमिति आसपरी ये दीक्षा जिते अधिक परसेंटेज लोक भितर अनुषित हम से यार सुफल आम पाइब दीज चार दीक्षा नहीं गले हम ना दीज चार दीक्षा नहीं पालन कले हम ना एक तो दीक्षा नहीं ठीक ठीक पालन करवा गोटे दिग आउ गोटे दिग है केते अधिक परसेंटेज लोक दीक्षा नौ अधिक परसेंटेज लोक जिते बड़े 90% 95% लोक दीक्षित भावे यजन जाजन इष्टपति स्वस्थ सदाचार को पूर्ण मात्रा रे पालन करिवे एवं तांकर जीवन चर्चा जीवन शैली से भाव करिवे सेते बेले आमे सक्सेसफुल होबा एवं से सक्सेस दिगरे आमे जेपरि आगो ताहि ठाकुर चाहिसंती एवं ताहि आचार्य देव चाहौचंती आउरी 3.5 कोटी दीक्षा पाए एवं ए 3.5 कोटी दीक्षा एटा होची गोटे स्थायी प्रतिकार ये जो वैक्सीन दिया होची बा जो औषध आम खाऊ एटा होची सामयिक प्रतिकार ये जोटा होची एटा स्थायी प्रतिकार एवं ए स्थायी प्रतिकार भितर सबकि रही जजन जाजन इष्टपति स्वस्थ सदाचार भितर सबकि रही जी आम ठीक भाव व्याख्या करू बुझु जानु एवं ताको पालन करू ताले तारा आम फल आम पाइबू से बर्तमान प्रति प्रत्येक आम जे मैंने दीक्षित से मैंने जेपरी ठाकुर जजन जाजन इष्टपति स्वस्थ सदाचार ठीक भाव पालन करते अन्न को से भाव प्रेरित करते केते अधिक संख्यक लोक केते अधिक परसेंटेज ऑफ लोक ये जीवन चर्चा रे ये जीवन शैली रे एवं ये साधन प्रक्रिया रे जो को अभ्यस्त करी पारिबे तापरे गोटाए बृहत्तर समाज रो कल्याण बा मंगल निर्भर करछ एवं तार दायित्व आमर प्रति प्रत्येक जे कि आमे आमर पारिपार्श्विक जो मान रही से उद्बुद्ध करिबा एवं समस्त जीवन रक्षा पाई आम निजर करणीय जहाँ ताकि जब ठीक भाव परिपालन कर समस्ते से भाव चलतु एवं निजक सुस्थ रखु सुस्थ रखे साहय कर दीर्घस्थायी भाव आम एपरी गोटे इम्यूनिटी आम भाई या दैहिक मानसिक एवं आर्थिक भाव जहाँफल सबकि अतिक्रम कर गोटे दीर्घ निराम जीवन अधिकारी हो पार जय गुरु मंदिर पुरुषोत्तम जय गुरु दादा जय गुरु भाषा ही ना आज जो वास्तव तथ्य जो अंतर्निहित लुकायत सत्य को आपण आज उद्घाटन करते मन अंतर स्पर्श कर हृदय स्पर्शी होता किसी तुलना ना आम करुणा दिगरे मन को न नहीं इष्ट दिगरे कि भली मन को बांधि